Welcome students to my channel Tutorial Help for You, a channel for students of West Bengal Board. ইংলিশ সাবজেক্টের বিভিন্ন টপিক এখানে আমরা আলোচনা করব। লার্নিং ভিডিওটি পছন্দ হলে প্লিজ ভিডিওটি লাইক ও শেয়ার করবে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা ক্লাস 6 এর ইংলিশ টেক্সট বুক ব্লসমসের লেসন নাম্বার 9 অর্থাৎ 9 নম্বর লেসনের একটি পোয়েম আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং এই কবিতাটি শুরু করব। তোমরা বইয়ে 91 পৃষ্ঠাটি দেখো, এখানে পোয়েমটি শুরু হয়েছে। তোমরা বই থেকে দেখো, আমি রিডিং এবং বঙ্গানুবাদ বলছি। I will go with my father a plowing। কবি হচ্ছেন জোসেফ ক্যাম্বেল। জোসেফ ক্যাম্বেল হলেন আয়ারল্যান্ডের একজন বিখ্যাত কবি এবং গীতিকার। তিনি অ্যাট হারভেস্ট, অন ওয়েকিং, দ্য ব্লাইন্ড ম্যান, অ্যাট দ্য ফেয়ার, দ্য ওল্ড উম্যান ইত্যাদি বিখ্যাত কবিতা লিখেছেন। এবার আমরা কবিতাটি শুরু করব, চলো। I will go with my father a plowing। আমি আমার বাবার সাথে মাটি চাষে যাব। To the green field by the sea। সবুজ ওই মাঠে যেটা সমুদ্রের পাশে। And the rooks and the crows and the seagulls will come flocking after me। এবং রুক, কাক ও শঙ্খচিল পাখিরা দল বেঁধে আসবে আমারই পেছনে। I will sing to the patient horses with the lark in the shine of the air। আমি ধৈর্যশীল ঘোড়াগুলিকে গান শোনাবো বাতাসেরই মাঝে থাকা লার্ক পাখিদের সাথে। And my father will sing the plow song that blesses the cleaving share। এবং আমার বাবা গান গাইবে মাটি চাষ করার গান, যাতে আশীর্বাদ পাবে দ্বিখণ্ডিত মাটি বা ভেঙে যাওয়া মাটিগুলি। এবার পরের পেজে সেকেন্ড স্ট্যাঞ্জা। I will go with my father a sowing। আমি যাব আমার বাবার সাথে বীজ বপনের কাজে। To the red field by the sea। সমুদ্রের পাশে ওই লাল রঙের মাঠে। And the merles and the robins and the thrushes will come flocking after me। মার্ল, রবিন ও থ্রাশ পাখির ঝাঁক দল বেঁধে আসবে আমার পিছু পিছু। I will sing to the striding showers with the finch on the flowering slope। আমি বীজ বপনকারীদের গান শোনাবো ফিঞ্চ পাখির সাথে ধীরে ধীরে সবুজ হয়ে ওঠা মাঠে। And my father will sing the seed song that only the wise men know। আর আমার বাবা গাইবে বীজ বপনের গান, যা কেবল জ্ঞানী মানুষেরাই জানে। I will go with my father a reaping। আমি বাবার সাথে যাব ফসল কাটার কাজে। To the brown field by the sea। সমুদ্রের পাশে বাদামি রঙের মাঠে। And the geese and the pigeons and the sparrows will come flocking after me। তখন রাজহাঁস, পায়রা এবং চড়ুই পাখির দল আমার পেছন পেছন আসবে দল বেঁধে।
I will sing to the weary reapers with the rain in the heat of the sun. আমি শোনাবো আমার গান ফসল কেটে যারা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে তাদেরকে। রেন পাখির সাথে সূর্যেরই উত্তাপে। And my father will sing the sky day song that joys for the harvest done. আর আমার বাবা গাইবেন কাস্তের গান যা ফসল কাটা আর তোলার আনন্দেরই মাঝখানে। এখানে একটা ব্যাপার লক্ষণীয়, যেটা হচ্ছে এ যোগ ভার্ব হলো পুরনো ইংরাজির বৈচিত্র্যের একটি লক্ষণ। আমাদের কাছে তা পরিচিত শিশুদের জন্য লেখা পুরনো এবং আধুনিক ছড়ার মধ্যে দিয়ে প্রেফিক্স এ সবসময় জোর দেয় কাজের সময়ের ওপর। সেই জন্য আই উইল গো ফর প্লাউইং উইথ মাই ফাদারের অর্থ তুলনামূলকভাবে কম সময়ের কাজের যুক্ত। আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং এর অর্থ হলো কাজটি দীর্ঘ সময়ের বা অনেক সময়ের। এইবার আমরা এই কবিতার কিছু কঠিন ওয়ার্ডের মানে দেখে নেব। এ প্লাউইং অর্থাৎ মাটি চষা। ফিল্ড মানে মাঠ। রুক্স হচ্ছে কাক জাতীয় কালো রঙের পাখি। সিগাল হচ্ছে শঙ্খচিল পাখি। ফ্লকিং মানে দল বেঁধে আসা। পেশেন্ট মানে ধৈর্যশীল। লার্ক হচ্ছে এক ধরনের গায়ক পাখি, যারা গান করে এমন পাখি। প্লাউ সং হচ্ছে মাটি চষার গান। ব্লেসেস অর্থাৎ আশীর্বাদ। ক্লিভিং মানে ভাঙা। সোয়িং মানে বীজ বপন করা। মার্লস হচ্ছে এক ধরনের কালো রঙের পাখি। রবিন হচ্ছে ছোট আকারের গান করা পাখি, গান করতে পারে এরকম পাখি। থ্রাশও হচ্ছে এক ধরনের গাইয়ে পাখি, অর্থাৎ গান করে এমন পাখি। স্ট্রাইডিং মানে লম্বা পা ফেলে এগিয়ে যাওয়া, লম্বা পা ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া। ফিঞ্চ হচ্ছে এক ধরনের গান করা পাখি। স্লো মানে ধীরে আস্তে আস্তে। সিড সং মানে হচ্ছে বীজ বপনের গান। এ রিপিং মানে হচ্ছে ফসল কাটা। গিজ অর্থাৎ রাজহাঁসগুলি। ওয়ারি মানে ক্লান্ত। রিপার্স মানে যারা ফসল কাটা যাদের কাজ, তাদের বলা হয় রিপার। রেনও হচ্ছে এক ধরনের পাখি। স্কাই দে সং হচ্ছে কাস্তের গান। হারভেস্ট মানে হচ্ছে চাষ। থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ভিডিও। তোমরা ফেসবুক এবং ইমেলে কন্ট্যাক্ট করতে পারো।